আসসালামু আলাইকুম। হ্যালো টেক বিডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ইলেকট্রিক্যাল এর গুরুত্বপূর্ণ একটি কানেকশন শিখব। তো আজকে আমরা শিখব কিভাবে একটি সলিড স্টেট রিলের সাহায্যে একটি হিটারকে নিয়ন্ত্রণ করতে পারি সম্পূর্ণ অটোমেটিক। অর্থাৎ অফ করলে অফ হবে, অন করলে অন হবে। অর্থাৎ অন করলে যতক্ষণ পর্যন্ত অফ না করব ততক্ষণ পর্যন্ত অনই থাকবে, অফ করলে তখন অফ হয়ে যাবে। তো প্রথমে আমরা একটি চিত্রের সাহায্যে দেখে নিই কানেকশনটি। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, গত পর্বে আমরা কিভাবে একটি ডিসি 24 ভোল্ট ল্যাম্পকে অটোমেটিক অন অফ করতে হয় তা দেখেছিলাম। সম্পূর্ণ ওই ইলেকট্রিক্যাল সার্কিটটি এখানে আমরা শুধু যে এখানে আমরা ল্যাম্পটি লাগিয়েছিলাম যে দুই প্রান্তে, সে দুই প্রান্তে শুধু আমরা রিলের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তটি লাগিয়ে দিব। অর্থাৎ নেগেটিভ প্রান্তে এবং পজিটিভ প্রান্তটি যে 6 নম্বর পিন আছে 6 নম্বর পিনের সাথে আমরা কানেকশন করে দিব। আর বাকি কানেকশনগুলো পূর্বের অর্থাৎ গত পর্বের কানেকশনের মতোই। তো এখানে আমরা হিটারকে সম্পূর্ণ অটোমেটিক অন অফ করব। অন করলে অন হবে, অফ করলে অফ হবে। তো এখানে যে পার্থক্যটুকু আছে, আমরা নিয়ন্ত্রণ করব ডিসির সাহায্যে। কি নিয়ন্ত্রণ করব? একটি হিটারকে এসি ভোল্টেজ নিয়ন্ত্রণ করব, একটি হিটারকে অন অফ করব ডিসি ভোল্টের সাহায্যে। তো চলো বন্ধুরা প্র্যাকটিক্যালটি দেখে নিই। তো আশা করি তোমরা প্র্যাকটিক্যালটি বুঝে গেছো। তো চলো আমরা প্র্যাকটিক্যালটি দেখি। তো আমাদের পূর্বের কানেকশনটি করা আছে। এখন শুধু আমরা যেখানে আমরা বাতিটি লাগিয়েছিলাম 24 ভোল্টের, সেখানে আমরা শুধু এই সলিড স্টেট রিলেটি লাগাবো। অর্থাৎ নেগেটিভ প্রান্তের সাথে আমরা নেগেটিভ প্রান্ত জয়েন করে দিব এবং 8 নম্বর পিনের সাথে অর্থাৎ 8 নম্বর পিন থেকে যে 6 নম্বর পিনটি বের হয়েছে 6 নম্বর পিনের সাথে আমরা পজিটিভ প্রান্তটি কানেকশন করে দিব। তো আমরা 6 নম্বর পিনের সাথে কানেকশন করে দিচ্ছি। তো আমাদের কানেকশন শেষ। এখন আমরা রিলেটি বসাবো। তো আমাদের সম্পূর্ণ কানেকশনটি শেষ হয়েছে। এখন আমরা হিটারের পরিবর্তে আমরা একটি বাল্ব জ্বালাবো, অন অফ করব আমরা। তো দেখে নিই, এখন আমরা অন করলাম। তো আমাদের হিটার অর্থাৎ বাল্বটি অন হয়ে গেল, অফ হয়ে গেল। অর্থাৎ আমরা ডিসি ভোল্টের সাহায্যে এসি ভোল্টেজকে নিয়ন্ত্রণ করতে পারতেছি একটি রিলের সাহায্যে, অর্থাৎ অফ অন করতে পারতেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এরকম মজাদার আরো ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে দিবে। তো বন্ধুরা, ভালো থাকো, প্রযুক্তির সাথে থাকো। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।